হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাকে ডায়মন্ড হোলসও দেখানোর চেষ্টা করব। প্রথমে বলে নিচ্ছি এগুলো কি কাজে ব্যবহার করা হয়। এগুলো আপনার গ্লাস হোল করার জন্য, রাউন্ড শেপে হোল করার জন্য গ্লাস। সেক্ষেত্রে আপনার গ্লাস হোল করার জন্য এই ডায়মন্ড হোলসগুলো ব্যবহার করা হয়। এগুলো বিভিন্ন সাইজের হয়, আপনার 1 ইঞ্চি হয়, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, হাফ ইঞ্চি, 4 ইঞ্চি, সর্বোচ্চ আপনার 200 পর্যন্ত হয়, যেটা 8 ইঞ্চি সাইজ পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। হাফ ইঞ্চি থেকে আপনার 6 mm থেকে 200 পর্যন্ত আপনার এগুলো আমাদের কাছে রয়েছে। আপনার যেগুলো সাইজ প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে আপনার পেয়ে যাবেন হোল। এগুলো আপনার হিসাবে বিক্রি করা হয় আমাদের কাছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করলে বিস্তারিতভাবে এগুলো দামগুলো জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর যে সকল সাইজ প্রয়োজন হবে সকল সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনার চাইলে অনলাইনেও নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, অথবা কিন্তু আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে এগুলো পারচেস করতে পারেন। শপের লোকেশনটাও ডিসকাউন্ট দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের আছে। আর এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি, দেখতে পাচ্ছেন। এটা আপনার 100 mm আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, তারপর আপনার 25 mm, 12 mm, 6 mm, আপনার 200 mm, 150 mm, যে কোনো সাইজের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সর্বোচ্চ 8 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে। আর সর্বনিম্ন আপনার 6 mm পর্যন্ত আমাদের কাছে 6 mm থেকে শুরু। আর সর্বোচ্চ আপনার 200 mm পর্যন্ত এই ডায়মন্ড হোলসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সচরাচর সব দোকানে কিন্তু আপনার বিক্রি করা হয় না। যাদের প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা আপনার গ্লাসের বা ডেকোরেশনের কাম করেন তাদের কিন্তু আপনার রাউন্ড শেপের গ্লাসের মধ্যে হোল করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার এই হোলসগুলো যে কোনো গ্লাসে কিন্তু আপনি হোল করতে পারবেন রাউন্ড শেপের। যাদের প্রয়োজন হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনলাইনে কেনার জন্য ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।